আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান করিম। দোয়া করি সবাই ভালোই থাকেন, সুস্থ থাকেন, সুন্দর করে রোজা করেন। তো জিনিসপত্র দেখে বুঝতেই পারছেন আজকে কি বানাতে যাচ্ছি। হয়তো কোনো ড্রিঙ্কস এরকমই ভাবছেন নিশ্চয়ই। জি, একটা হেলদি ড্রিঙ্ক দেখাবো। তো আমি তো সবসময় বেশিরভাগে ইফতারের আইটেম দেখাই। এটা কিন্তু আপনি ইফতার এবং সেহরি দুটোতেই খেতে পারবেন। বিশেষত সেহরিতে খেলে উপকারটা বেশি হবে, সারাদিনের জন্য একটা এনার্জি পাওয়া যাবে। তো এনার্জিটা কেন পাওয়া যাবে? এই যে দেখেন, খেজুর ব্যবহার করেছি। খেজুরগুলো পানিতে ভিজিয়ে নরম করে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত নরম হয় একটু ভিজিয়ে রাখবেন। এই যে এরকম আমি ভিতরের বিচিটা খুলে নিয়েছি। এরপর এটা আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো টাইপের বাদাম দিতে পারেন, স্পেশালি ওয়ালনাট, অ্যালমন্ড, পিস্তাচু, এগুলো বেটার হয়। আমার বাসায় আজকে ওগুলো একটাও নাই, আমার বাসায় পিনাট বাটার আছে, এটা দিয়েও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি এই দুটো দিয়ে বানাবো, আর সাথে দিব দুধ, 1 কাপের মতন দুধ দিব আমি। তো চলেন শুরু করি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি অল্প একটু দুধ দিব। দুধ দিয়ে এই যে খেজুরগুলোকে ব্লেন্ড করবো, না হলে ঠিক মতো ব্লেন্ড হবে না। তারপরে আর একটু দুধ অ্যাড করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। পিনাট বাটারও কম বেশি করা যেতে পারে। এখানে আমি 1 কাপ অনুযায়ী দিয়েছি। তো ঠিক আছে, বিসমিল্লাহ করে আমরা এখন সেটা শুরু করে দিই। এটা চিনতেই পাচ্ছেন এটা কি? জি, চিয়া সিডস। বেশি দিব না, 1 চা চামচ দিব। এবং এটা যেহেতু এখনো অনেক সময় বাকি আছে, আরো হেলদি ও আরো মজাদার হবে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজাদার কিন্তু। মজাদার এই ড্রিঙ্কসের পর চলে আসবো মেইন কোর্সে। আজকে বানাবো ইলিশ মাছ বড়ি দিয়ে একটি তরকারি, সাথে বেগুন ও আলুও থাকবে। তো আমি বড়িটা ভেজে নিলাম। একই তেলে এখন বেগুন ও আলু দিয়ে একটু ভাজবো। বড়িগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে সিদ্ধ হবে না পরে, এটা মনে রাখবেন। এবার ঢেলে দিলাম কাটা বেগুন ও আলু, একটু লবণ দিয়ে দিলাম। হালকা ভেজে এটার মধ্যে 1 চা চামচের মতো হলুদ ও মরিচ দিয়ে দিলাম। বাকিটুকু আমি পরে তরকারিতে দিব। মোটামুটি ভেজে এবার এর সাথে আমি বড়িগুলো মিশিয়ে দেব। সুন্দর করে ভেজে এখন এগুলো উঠিয়ে রাখবো। এই ভাজাটা মিডিয়ামে করতে হবে, আস্তে আস্তে সুন্দর করে। এরপর যেটা করব, একই পাত্রে আরেকটু তেল দিয়ে 1.5 টেবিল চামচের মতো তেল দিব। এই তরকারিটাতে একটু তেল বেশি লাগে, কারণ বেগুন আর বড়ি দুটোই কিন্তু তেল প্রচুর টানে। তো পেঁয়াজ দিয়ে দিলাম 1/2 কাপের মতো, এবং সেই লেফট ওভার না, মানে রাখা হলুদ আর মরিচগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে কষাবো। পানি একটু একটু করে দিব,
দিয়ে সুন্দর করে কষাতে হবে মশলাটাকে। এই কষানোতেই কিন্তু তরকারির আসল মজা। এখন সেই সবজিগুলো, বড়িগুলো দিয়ে দিলাম, আর একটু পানি দিব সবগুলোকে সুন্দর করে মশলার মধ্যে কষানোর জন্য। আগেই বলেছি এই কষানোতেই কিন্তু মজা। এই তরকারিটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিব সুসিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ একটু হয়ে গেছে, আবার আর একটু পানি দিব। এরকম অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে কষাবো আর সিদ্ধ করব। আবার ঢেকে দিলাম। দেখেন আমি মাছগুলোকে আগেই ভেজে রেখেছিলাম। এমন করে আমি মাছ ভেজে রেখে দিই, এতে আমার তরকারি রান্না করতে সুবিধা হয়। যে যেরকমভাবে সুবিধা আর কি করে রাখা। আপনার যদি সুবিধা লাগে এটা ফলো করতে পারেন। আমি প্রায়ই হাফ ভাজা দিয়ে রাখি, এরকম করে হলুদ মরিচ দিয়ে একটু লবণ দিয়ে হালকা ভেজে এরকম 4-5টা করে জিপলগের প্যাকেটে করে রেখে দিই। যখন আমার দরকার হয় তখন চট করে তরকারিটা রান্না করে ফেলি। এই যে দেখুন আমার মজাদার ইলিশ বড়ি বেগুন আলুর তরকারি রেডি। ও মাই গড, দেখেই তো খেতে ইচ্ছে করছে। এটা কি বলতে পারেন, স্টার্টার ড্রিঙ্কস হলো, মেইন কোর্সও হলো। এবার কি রান্না করব? সুজিকে আমি ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে একটু জাফরান রং মিশিয়ে। এই যে দেখেন, এটাকে আমি এখন মাখাচ্ছি। কি বানাবো? নেশেস্তার হালুয়া বানাবো। অনেকে ময়দা দিয়ে নেশেস্তার হালুয়া বানায়, আমি বানাবো সুজি দিয়ে। তবে ভাববেন না এটাই আমি ব্যবহার করব, এটাকে আমি ছেঁকে শুধু পানিটা ব্যবহার করব। ফ্রাই প্যানটা ড্রাই হয়ে গেছে। এখন আমি যেটা দিব, আগে বলেছি আমি নেশেস্তার হালুয়া বানাচ্ছি সুজি দিয়ে। সুজি ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা, যখন নরম হয়েছে ভালো করে মাখিয়েছি। এখন সুজির যে মাখানো পানিটা সেটা দিয়ে আমি নেশেস্তার হালুয়া বানাবো। প্রথমে যেটা করছি, ঘি দিচ্ছি। আসলে হালুয়া ঘি ছাড়া ভালো লাগে না, আমি সবসময় ঘি দিয়েই বানাই। এটা হচ্ছে আমার হোমমেড ঘি। তো আপাতত আমি এরকম একটা চামচের 2 চা চামচ দিলাম। এটাকে চা চামচ বলে না, এটাকে আসলে টেবিল চামচে বলে। এখন আমি এটাকে কমিয়ে দিব। দেওয়ার পর তেজপাতা দিলাম, ঠিক আছে। তারপর এলাচ দিব। এলাচ ও খুলেছে ফাইনালি। 2টো দিব, বেশি না। এবার আমি যেটা করব একটু দেখুন। এখন আমি এইটার মধ্যেই এই যে মাখানো পানিটা, এটা ছেঁকে এইভাবে পুরোটা দিয়ে দিব, ঠিক আছে। পানিটাকে পুরোটাকে নিয়ে নিচ্ছি। যখন ময়দাটা এই যে ড্রাই হয়ে যাবে, সুজির ময়দাটা দেখেন, এটা চামচ দিয়ে করা যেতে পারতো, কিন্তু চামচ দিয়ে করলে অনেকক্ষণ সময় লাগতো। তাই আমি হাত দিয়েই এই প্রক্রিয়ায় এই যে দেখুন ডলে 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 সবটুকু সুজির যে পানিটুকু বের করে দিচ্ছি, ঠিক আছে। হয়ে গেছে সবটুকু বের করা। এই যে দেখুন, দেখেছেন? এখন শুধু ময়দার মতন ওই কাইটুকুই রয়ে গেছে সুজির, মানে ঘন হয়ে আসছে আর কি। এবার আমি চিনি দিব। চিনিটা 1 কাপের মতন, প্রয়োজন আরো বেশি দিব, কারণ হালুয়ার চিনি না হলে মজা লাগে না। এতে দেখেন একদম চুলাটা কিন্তু একদম কমানো থাকবে। আমি কিন্তু একদম কমিয়ে রেখেছি চুলাটা। এই যে দেখেন, আর একটু কালার দিব।
কালারটাকে একটু এডিবল করার জন্য আর একটুখানি জাফরান, এই যে জাফরানের এসেন্স দিব। আপনারা রিয়েল জাফরান যদি দিতে পারেন খুবই ভালো হয়, সেটা আসলে খুবই এক্সপেন্সিভ, তো আমি সেটা দিচ্ছি না আর কি। আমি একটুখানি আধা চা চামচের মতন দিলাম। এই যে এরকম হয়ে ঘন হয়ে আসতেছে, জেলোর মতন হয়ে আসছে, এটা আরো ঘন হবে। তো আমি সার্ভিং ডিশে নামিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন, এটার মধ্যে বাদাম দেওয়া যায়, যেহেতু আজকে আমার বাসায় বাদাম নাই আমি দিব না। একটু গুঁড়া নারকেল দিয়ে দিই, এটা অপশনাল, যেহেতু আমার বাসার মধ্যে কোনো বাদাম নাই তাই এটা আমি দিচ্ছি। এটা শক্ত হয়ে যাবে জেলোর মতন, অলরেডি শক্ত হয়ে গেছে, দেখেন এই যে নড়ছে না। তো আশা করি আমার সিরির এই আইটেমগুলো ভালো লেগেছে। আমি আসলে একটা ফুল মিল করার চেষ্টা করেছি, যেমন ভাতের সাথে ইলিশ মাছের তরকারি, বড়ি দিয়ে মজার একটা আইটেম। আর সেই সময় কিন্তু আসলে খুব বেশি খাওয়া যায় না, কিন্তু আমার হাজব্যান্ড আবার খুব ভাতুরে, সে সেই সময় তার ভাতই চাই, অন্যান্য কিছু সে খুব একটা খায় না, সে ভাতটাই প্রেফার করে সারাদিনের জন্য। তো আমি একটা সুন্দর একটা তরকারি রান্না করার চেষ্টা করেছি তার জন্য, পাশাপাশি একটা ড্রিঙ্কস, হেলথি ড্রিঙ্কস, আপনারা দেখেছেন যে সেটা আপনাকে এক্সট্রা এনার্জি যোগাবে। রোজার সময় তো শুধু পানাহার নয়, সাথে নামাজও আছে, তারাবি আছে, অনেকে ভোর রাতে উঠে নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন, তো একটা শারীরিক একটা কসরতের ব্যাপার আছে। তো সেই ড্রিঙ্কসটা আপনাকে এনার্জি যোগাবে, পাশাপাশি একটা ট্রিট, সুইট ট্রিট আর কি, এটা একটা এক্সট্রা জিনিস। এটা আপনারা ইফতারিতেও খেতে পারেন, বাট আমি সেহরির জন্য বানিয়েছি। তো ভালো লাগলে এগুলো তৈরি করে পরিবারকে খাওয়াবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাই।